ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা পড়তে যাচ্ছি 18 পৃষ্ঠায় যে একটি ছবি দেখতে পাচ্ছি আমরা, এবং যেটির উপরে লেখা রয়েছে নেচারস টাফেস্ট্রি। নেচার শব্দটির অর্থ আমরা জানি যে আসলে প্রকৃতি বোঝায়, আর টাপেস্ট্রি শব্দটি দ্বারা মূলত আসলে এক ধরনের বিশেষায়িত পর্দাকে বোঝায়, যেটি মূলত আসলে কোনো কাপড়ের তৈরি। যেমন আমরা জানালা সাথে যে অথবা দরজায় যে কাপড়গুলো বা পর্দাগুলো দিয়ে থাকি সেগুলোকে মূলত টাপেস্ট্রি বলা যেতে পারে। তবে এখানে যে টাপেস্ট্রির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে একটা আমাদের দিনের আবহের কথা বলা হচ্ছে। আমরা নিচে দেখতে পাচ্ছি যে একটি আসলে রেইনি ডের ছবি দেওয়া রয়েছে। এই ছবিটিতে আসলে বোঝানো হচ্ছে যে আমরা প্রকৃতি বা আশেপাশে যে জিনিসগুলি যেগুলো রয়েছে সেগুলিকে আমরা স্পষ্টভাবে যে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে এখানে কোনো একটি পর্দা রয়েছে। সেটি হতে পারে একটি বৃষ্টির দিনে, সেটি হতে পারে কোনো একটি কুয়াশাচ্ছন্ন দিনে, সেটি হতে পারে কোনো একটি মেঘাচ্ছন্ন দিনে। এই যে আমাদেরকে স্পষ্টভাবে বৃষ্টির দিন, কুয়াশাচ্ছন্ন দিন এবং মেঘাচ্ছন্ন দিনগুলোতে দেখতে না পারার কারণে আমাদের মনে হচ্ছে যে আমাদের আসলে প্রকৃতির মধ্যে কোনো একটি পর্দা দেওয়া রয়েছে। এটিকে মূলত নেচারস টাফেস্ট্রি বলা হয়। তো আমরা এখানে যে ইনস্ট্রাকশন যেটি দেওয়া রয়েছে সেটি পড়তে যাচ্ছি। আমরা প্রথমে যদি খেয়াল করি, এখানে লেখা রয়েছে লুক এট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশনস। ইলাস্ট্রেশন শব্দটির অর্থ হচ্ছে চিত্রায়ন বা চিত্র। ডেসক্রাইব দেম ইন ইউর অন ওয়ার্ডস। অলসো রাইট হাউ ইউ ফিল অন দোজ সিচুয়েশনস। বলা হচ্ছে যে আসলে নিচের যে চিত্রায়ন বা ছবি যেটি রয়েছে বা চিত্র যেটি রয়েছে সেটি আমাদেরকে দেখতে বলা হচ্ছে, এবং পরবর্তীতে এটি আসলে আমাদের নিজের মতো করে নিজেদের কথায় বর্ণনা করতে বলা হচ্ছে। এবং সেই সাথে এমন একটা পরিস্থিতিতে বা এমন একটা বৃষ্টির দিনে আমার নিজের মধ্যে কেমন অনুভূতি তৈরি হয় বা আমি কেমনটা ফিল করি সেটিও লিখতে বলা হচ্ছে। তো আমরা এটি আসলে লিখে দেখানোর চেষ্টা করছি। তবে সেটি লেখার আগে আমাদেরকে মনে হয় চিত্রটি একটু ভালো মতো খেয়াল করা উচিত। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি মূলত দেখা যাচ্ছে যে একটি রাস্তার মধ্যে কিছু মানুষ আসলে কোথাও যাচ্ছেন। ম্যাক্সিমাম যে মানুষ বা ম্যাক্সিমাম পার্সন যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুলো মূলত স্টুডেন্ট মনে হচ্ছে দেখে, যেহেতু সবারই একটা ইউনিফর্ম পরা রয়েছে। তবে কিছু মানুষ রয়েছেন যাদের কোনো ইউনিফর্ম নেই, এবং এখানে বেশিরভাগই বোঝা যাচ্ছে যে আসলে তারা স্কুল অথবা কলেজমুখী কোনো স্টুডেন্ট হবে। পাশাপাশি কিছু মানুষ আছে যারা আসলে তাদের অন্য কাজেও যাচ্ছেন। যেমন আমরা কয়েকজনকে দেখতে পাচ্ছি যে আসলে তাদের আহ, পিঠে ব্যাগ রয়েছে এবং ইউনিফর্মের বাইরেও রয়েছেন কেউ কেউ। তো ফাইনালি একটা জিনিস সবার মধ্যে যেটা লক্ষণীয় সেটি হচ্ছে প্রত্যেকের হাতেই কিন্তু মাথার উপরে একটি ছাতা ধরা রয়েছে। তো তাছাড়াও এখানে যে বৃষ্টির ড্রপ বা ফোঁটা যেগুলো রয়েছে সেটি দেখা যাচ্ছে, এবং এমন ভাবে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে আসলেই এখানে প্রকৃতির মধ্যে একটা পর্দা রয়েছে। কেননা এখানে সামনের যে জিনিসগুলো সেগুলোকে আসলে স্পষ্টভাবে তুলে ধরা হয়নি। মূলত এই জিনিস এই এই যে আবহ যেটি ছিল বা এই সিচুয়েশনটির জন্য আসলে মূলত এই প্যাসেজটির বা এই যে চিত্র যেটি রয়েছে এটির নাম দেওয়া হয়েছে নেচারস টাফেস্ট্রি। তো আমরা এখন সেটিকে আসলে আমাদের ডেসক্রিপশনটা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এখানে এই রেইনি ডে সম্পর্কে আমরা আসলে আমাদের পূর্ববর্তী যে ক্লাস যেগুলো ছিল সেখানেও কিন্তু আমরা প্যারাগ্রাফ যেটি ছিল সেগুলো পড়ে এসেছি। আমরা মূলত সেগুলোর সাথে মেলানোর চেষ্টা করব না। প্রথমে আমরা চিত্রটিকে ডেসক্রিপশন দেওয়ার চেষ্টা করছি। দ্য পিকচার হ্যাজ বিন ইলাস্ট্রেটেড টু ডেমনস্ট্রেট দ্য সিনারি অফ রেইনি ডে। তাহলে এখানে বলা হচ্ছে যে এই পিকচার বা এই ছবিটি মূলত চিত্রায়িত করা হয়েছে দেখানোর, ডিমনস্ট্রেট মানে হচ্ছে প্রদর্শন করার উদ্দেশ্যে। কি প্রদর্শন করার জন্য? দ্য সিনারি অফ এ রেইনি ডে, একটা রেইনি ডে বা একটা বৃষ্টির দিনের দৃশ্যকল্প বা দ্য সিনারি সেটি দেখানোর জন্য আসলে এই চিত্রটি চিত্রায়িত করা হয়েছে। In the picture, I see that people of different classes and ages are busy to go to their respective destinations. এবং
এই ছবিতে আসলে আমি দেখছি যে লোকেরা বিভিন্ন বয়স এবং বিভিন্ন শ্রেণীর মানুষেরা তারা ব্যস্ত আছেন টু গো টু দেয়ার রেসপেক্টিভ ডেস্টিনেশনস, তাদের নিজস্ব বা প্রত্যেকের যে ডেস্টিনেশন রয়েছে বা গন্তব্য রয়েছে সেই জায়গাটিতে যাওয়ার জন্য। সাম স্টুডেন্টস আর গোয়িং টু দেয়ার স্কুলস আর কলেজেস, কিছু স্টুডেন্ট রয়েছে যারা তাদের স্কুল অথবা কলেজ যেটি রয়েছে সেটিতে যাচ্ছে। আমরা তার পরবর্তী অংশটি পড়ে নিচ্ছি। এভরিওয়ান ইজ বিয়ারিং অ্যান আমব্রেলা টু কিপ দ্যাম সেভ ফ্রম দ্য রেইনি ওয়াটার। আমরা এই বাক্যটি আবারও পড়ছি। এভরিওয়ান ইজ বিয়ারিং অ্যান আমব্রেলা, প্রত্যেকটা মানুষ একটা করে আমব্রেলা বহন করছেন বা একটি ছাতা বহন করছেন। টু কিপ দ্যাম সেভ ফ্রম দ্য রেইনি ওয়াটার, যাতে করে তারা তাদের নিজেদেরকে সেফ রাখতে পারেন সেই বৃষ্টির পানি থেকে। এর পরবর্তীতে আসলে আমরা আমাদের যে নিজস্ব ফিলিংস রয়েছে বা আমাদের নিজের অনুভূতি যেটা রয়েছে বৃষ্টির দিনে সেটি সম্পর্কে দেখছি। এখানে আমি সেটিকে আলাদা একটি স্টেপে লেখার চেষ্টা করেছি। এখানে প্রথমে মাই ফিলিংস অন এ রেইনি ডে আই অলওয়েজ রিমেইন ইন এ চিরফুল মুড। একটা বৃষ্টির দিনে আমি সবসময় সাধারণত একটি আনন্দমুখর অবস্থায় থাকি। আই ডু নট অ্যাটেন্ড টু মাই ক্লাসেস, আমি আমার যে ক্লাস যেগুলি রয়েছে সেগুলোতে আসলে যোগদান করি না। আই ফিল মাচ টু হ্যাভ হজ পজ ইন রেইনি ডে, তাহলে আমি বৃষ্টির দিনে বা একটা বৃষ্টির দিনে হজ পজ বা খিচুড়ি খেতে পছন্দ করি। মোস্ট অফ দ্য টাইম অফ দ্য ডে আই লাইক টু প্লে লুডো অর ক্যারম, তাহলে সেই দিনটার অধিকাংশ সময়ে আমি লুডো অথবা ক্যারম খেলতে পছন্দ করি। বাট আই ফিল সো সরি হোয়েন আই থিঙ্ক অ্যাবাউট দ্য পোর, কিন্তু আমি খুব দুঃখ অনুভব করি যখন আমি গরিব গরিব মানুষদের কথা ভাবতে থাকি বা চিন্তা করি। দে ক্যান নট গো আউট টু আর্ন দেয়ার লিভলিহুড, তারা তাদের জীবিকা নির্বাহের জন্য আসলে বাইরে যেতে পারেন না। অ্যান্ড সো দে স্টার্ভ ফর দ্য ডে, এবং এই কারণে তারা সেই দিনটাতে আসলে উপবাস থাকেন বা না খেয়ে থাকেন। ইট অ্যাকচুয়ালি হার্টস মি সো মাচ, এটা সত্যিকার অর্থে বা প্রকৃতপক্ষে আমাকে খুব বেশি আঘাত করে।